হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম গাইজ। আজকে আমি একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমি শুধু ভিডিও বানাই, কিন্তু আসলে আমার ভিতরে অনেক ট্যালেন্ট আছে। লাইক আমার আর্টের ট্যালেন্ট আছে, তারপর আমার মিউজিকের ট্যালেন্ট আছে, আমি তবলা বাজিতে পারি, তারপর আমি গান করতে পারি, তারপর আমি হারমোনিয়াম বাজাতে পারি আর বিটবক্স করতে পারি। সো আজকের চ্যালেঞ্জটা লাস্টের যে কথাটা বললাম সেটা বিটবক্স। সো লেটস স্টার্ট, বাট আই এম সো এক্সাইটেড। সো আমি বিটবক্স করব, আর যদি আমার সাথে কেউ করতে চায় তাহলে তারা আমার জন্য একটা ভিডিও বানাবে স্পেশাল, তাদের আইডি দিয়ে, সেটা আমি দেখে নেব। ভিডিওটা বানিয়ে ইউটিউবে পোস্ট করে দেবে, আমি দেখে নেব। আচ্ছা, লেটস স্টার্ট। নাম্বার 1, এটা গেল নাম্বার 1। নাম্বার 2 শুরু করার আগে আচ্ছা পরে বলবো, একদম ভিডিও লাস্টে। এটার পর একটা ব্রেক যাবে। সো লেটস স্টার্ট। সো গাইস, সরি, একটু আমার ক্যামেরার প্রবলেম হয়ে গেছিলো, তাই আমি একটু ক্যামেরা ঠিক করতে ভিডিওটা স্টপ করেছিলাম। সো লেটস স্টার্ট। নাম্বার 2, সো গাইস, এটা শেষ হলো। এটার মধ্যে আপনারা ভাবছেন আমি 2টা কেন করলাম। আসলে এটার মধ্যে আমি 2টা করছি কারণ এই 2 নাম্বারটা 2টা ইয়ে আছে। আমি মানুষ মাঝে একটা করে, কিন্তু আমি 2টা করলাম কারণ আমার ভালো লাগে মানুষকে দেখাতে যে কয়টা ফর্ম আছে, আর মানুষকে শিখাতে। আমার ইচ্ছা বড় হলে একটা টিচার হব, অথবা একটা সায়েন্টিস্ট, ইঞ্জিনিয়ার হব। সো গাইস, আমি যেরকম বলেছিলাম, এখন একটা ব্রেক। বাই বাই, সি ইউ আফটার দি ব্রেক, only for 10 minutes. বাই। সো গাইস, এটা নাম্বার 3 আর ব্রেক শেষ। লেটস স্টার্ট নাও বেবি। এটা পুরো গলার উপর দিয়ে যাবে।
সো গাইস দেখি এটা লং হলো কারণ এটা হচ্ছে 3 নম্বরটা আমি সবসময় লাস্ট জিনিসগুলোকে অনেক লং বাড়িয়ে দিই। সো আমি যে সারপ্রাইজটার কথা দেওয়া ছিল আর সে প্রাইসটা ছিল হচ্ছে আর 23 ডেজ পর আমার বার্থডে। সো যারা আমাকে মিট করতে চান তারা আসতে পারে। বাই, লাভ ইউ।